সকলকে নতুন আরো একটি ফুলের পরিচিতি অনুষ্ঠানে স্বাগতম। ফুলটির বিজ্ঞানভিত্তিক নাম দুরন্ত ইরেক্টা। এর প্রচলিত ইংরেজি নাম গোল্ডেন ডিউড্রপ, স্কাইফ্লাওয়ার ইত্যাদি। বাংলায় ফুলটি কাতা মেহেদি, অঞ্জলিকা, নীলকণ্ঠ, দুরন্ত নামেও পরিচিত। ফুলটির আদি নিবাস মেক্সিকো, দক্ষিণ আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চল। ফুলটি বাংলাদেশের সর্বত্র পাওয়া যায়। সাধারণত গ্রীষ্মে ফুল ফোটে, যার রং হালকা নীল অথবা বেগুনি হতে পারে। ছোট মার্বেল আকৃতির ফলের রং প্রাথমিক অবস্থায় সবুজ এবং পরিপক্ক অবস্থায় হলুদ অথবা কমলা হতে পারে। এই ফলটি পিজন বেরি নামে পরিচিত। পরিবেশ সহায়ক এই ফুলটি প্রজাপতি, মৌমাছি প্রভৃতি পতঙ্গ এবং এর ফল পাখিদের খাদ্যের নিশ্চয়তা প্রদান করে থাকে। এ ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।